আসসালামু আলাইকুম, আমি টেকনিশিয়ান মোহাম্মদ মহসিন মজুমদার আকাশ। আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম স্যামসাং A2 কোর A260F ব্যাটারি কীভাবে রিপ্লেসমেন্ট করতে হয়, কীভাবে সেট খুলতে হয়, ওটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর আপনারা যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন, ফুল ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে স্যামসাং A2 কোর A260F কীভাবে সেট খুলতে হয়, কীভাবে খুলে ব্যাটারি রিপ্লেসমেন্ট করতে হয়, ওটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা ফুল ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন। ফুল ভিডিও দেখতে থাকুন।